बिस्मिल्लाह रहमान रहीम। शिशु श्रेणी शिक्षार्थी बंधुरा केमन आछो सबाई? आशा करी अनेक भालो आछो, सुस्थ आछो एवं निरापदे आछो। आज के आम्रा गणित क्लासे तुम्हारे वियोगफल निर्णय कराबो। आज के अनलाइन क्लासे तुम्हारे स्वागतम। तो बंधुरा गणित क्लासे आम्रा गणित पढ़ते गेले आमादेर जे उपकरण लागबे आमरा आशा करी गत क्लासगुलिते उपस्थापन करेछिलाम, आमी बोलेछिलाम, तोमरा आशा करी मने रेखेछो एबं सेई अनुयायी खाता कलम पेंसिल राबार सब निये तोमरा झटपट बसे पड़ेछो। एखन आमरा कि करबो? आमरा आजके वियोगफल निर्णय करबो। तोमरा एकटु भालो करे खेयाल करे देखो, मिस किछु अंक बोर्डे उठिएछे, वियोगफल निर्णय करो। वियोग माने कि? वियोग माने हलो बाद देवा। तोमार काछे जा आछे, मन करो तोमार काछे चारटी आपेल आछे बा चारटी कमला आछे, सेखान थेके तुमी दुइटी आपेल मिसके खेते दिले, ताहले तोमार काछे कयटी आपेल थाकबे? दुइटी। चार थेके जोदि दुइटी आमाके दिये दाओ, तोमार आछे कयटी? चारटी। तुमी आमाके जोदि दुइटी दिये दाओ, कयटी थाकबे? भालो करे देखो, आमार हाते प्रथमे कयटी आंगुल देखिएछि? चारटी आंगुल देखिएछि। तार माने तोमार काछे कयटी कमला छिलो? चारटी कमला छिलो। सेखान थेके तुमी मिसके कयटी दियेछो? भालोबेसे दुइटी कमला खेते दियेछो। ताहले बंधुरा तोमादेर काछे कयटी कमला थाकबे? दुइटी कमला। तार माने कि? वियोग माने कि आमरा बुझे गेछि, वियोग माने होच्छे बाद देवा। ताहले आमरा कथा बेशी ना बोले बोर्डे चले जाई एबं आमादेर निर्धारित शीटे बार्षिक परीक्षार जन्य जे वियोगफल निर्णय करो देवा आछे आमरा सेटी एखन निर्णय करब, शिखब एबं परीक्षार जन्य खूब भालो करे प्रस्तुति निब। बंधुरा प्रथम अंकटी एकटु देखो, आमादेर चार वियोग दुई, एखाने एकटी चिन्ह देखते पाच्छो, एटाके आमरा बोले थाकि प्रक्रिया चिन्ह। आमादेर प्रक्रिया चिन्ह हलो चारटी, जोग वियोग गुण एवं भाग। आमरा गत क्लासे कि करेछिलाम? जोगफल निर्णय करेछिलाम। आमरा जोग करा माने कि? बृद्धि करा, बेशी हवा। तोमार आछे चारटी, आरेकटी तोमाके आमी दिलाम, कयटी हये गेलो? टोटाल पाँचटी, मोट पाँचटी हये गेलो। जोगफल निर्णय करले आमरा कि हये जाय? आमादेर फलाफल बेड़े जाए, बृद्धि पाए। और वियोगफल हच्छे आमादेर जा आछे ता थेके आमरा किछु अंश बाद दिब, ताते आमादेर कमे जाबे। वियोग हच्छे बाद देवा, कमे जावा। एखन आमरा अंकेर माध्यमे संख्यार माध्यमे आमरा वियोगफल निर्णय करब। देखो प्रथम अंकटी आमार चार वियोग दुई। आमरा आगेई बोलेछि चार थेके जदि आमि दुई निये नि थाके कत आर? दुई। तारपर आमि एकटु दाग केटे देखाई, एक दुई तीन चार, चारटी दाग। आमि दुइटी जदि बाद दिये दिई कयटी थाके आर? दुइटी। ताहले आमरा लिखते पारि उत्तर वियोगफल दुई, वियोगफल दुई। दुई नम्बर अंकटी देखो बंधुरा एकटु भालो करे मनोयोग सहकारे देखो, पाँच वियोग दुई। आमि आगेई बोलेछिलाम आमादेर एक हाते कयटी आंगुल? पाँचटी आंगुल। यदि आमि दुइटी आंगुल सरिये नि ताहले कयटी आंगुल थाकबे? तीनटी। दुइटी आंगुल सरिये निले कयटी आंगुल थाकबे? तीनटी। आमरा आबार एटाके दाग केटेओ करते पारि, एक दुई तीन चार पाँच, एखान थेके जदि आमि दुइटी बाद दिये दिई, एक दुई तीन, देखो तीन रयेछे। आमरा वियोग करे कत पेलाम? तीन। उत्तर वियोगफल तीन। ताहले आमरा वियोगफल कत निर्णय करलाम? तीन निर्णय करलाम। तीन नम्बर अंकटी देखो, छय वियोग चार। छय थेके चार जदि आमरा वियोग करी ताहले आमरा छयटी दाग काटी, एक दुई तीन चार पाँच छय, दुई चार छय। देखो छय थेके आमरा एक दुई तीन चार, चारटी दाग केटे दिलाम, एक दुई, थाके कत आर? दुई। आमरा निर्णय करलाम दुई। उत्तর বিয়োগফল দুই, ছয় থেকে চার গেলে দুই। এরপর চার নাম্বার অঙ্কটি দেখো, আট থেকে চার বিয়োগ করলে কত হবে? আমাদের ধরো আমাদের আছে কয়টি? আটটি। আমাদের আছে কয়টি? আট। দুই হাতে দুইটি আঙ্গুল বাদ দিলে আমাদের দুই হাতে কয়টি আঙ্গুল? দশটি আঙ্গুল। যদি আমরা চারটি করে নিয়ে থাকি, চার যোগ চার সমান আট, আট থেকে যদি আমরা চার বাদ দিয়ে দিই কয়টি থাকে আর? চারটি। তাহলে আমাদের এখানে আমরা পেলাম কত? চার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখান থেকে আমরা চার বাদ দিলে এক দুই তিন চার। তাহলে লিখতে পারি আমরা উত্তর বিয়োগফল চার। পাঁচ নম্বর অঙ্কটি দেখো,
সাত বিয়োগ দুই, সাত থেকে আমরা দুই বিয়োগ করলে কত পাই? সাত থেকে আমরা দুই বিয়োগ, আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখান থেকে দুই বিয়োগ দিলে আমরা পেয়ে থাকি পাঁচ। তোর বিয়োগফল পাঁচ, বিয়োগফল পাঁচ। ছয় নাম্বার অঙ্ক, এতক্ষণ আমরা কি করলাম? উপর নিচে বিয়োগফল নির্ণয় করলাম, এখন আমরা পাশাপাশি বিয়োগফল নির্ণয় করব। গত ক্লাসে আমরা অনুরোধ করেছিলাম, প্রথমে আমরা উপর নিচে যোগ করেছিলাম, এরপর আমরা পাশাপাশি যোগ করেছিলাম। অনুরূপভাবে আজকের ক্লাসও আমরা প্রথম উপর নিচ বিয়োগ করলাম, এরপর পাশাপাশি বিয়োগ করে আজকের ক্লাসটি আমি শেষ করে দেব। বন্ধুরা একটু খেয়াল করো, সাত বিয়োগ দুই, একই রকম অঙ্ক আমরা উপর নিচে করেছি, এই জন্য এটা দ্বিতীয়বার আমি দাগ কাটলাম না। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখান থেকে যদি আমরা দুইটি দাগ কেটে দিই তাহলে থাকে আমাদের আর পাঁচ, এক্ষেত্রে বিয়োগফল হবে পাঁচ। সাত নাম্বার অঙ্কটি দেখো, আট বিয়োগ দুই, আট থেকে দুই গেলে কত হবে? আমরা দাগ কেটে একটু দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখান থেকে আমি দুইটি দাগ কেটে দিলাম, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে আমরা পেলাম উত্তর বিয়োগফল ছয়। তাহলে বন্ধুরা আমাদের এক থেকে সাত পর্যন্ত করে ফেললাম, আমাদের বাকি আছে তিনটি অঙ্ক, আমরা ঝটফট করে ফেলবো। তোমরা একটু ভালো করে খেয়াল করলে বিয়োগফল নির্ণয় করতে তোমাদের এতটুকু অসুবিধা হবে না। আট নম্বর অঙ্কটি দেখো, সাত বিয়োগ পাঁচ, আমরা সাত থেকে পাঁচ বিয়োগ দিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখান থেকে আমরা পাঁচটি দাগ কেটে দিব, এক দুই তিন চার পাঁচ, এটা কেটে দিলে আমাদের বাকি থাকে কয়টি দেখো, এক দুই, তাহলে আমরা কী পেলাম উত্তর বিয়োগফল দুই। নয় নাম্বার অঙ্কটি দেখো, নয় নাম্বার অঙ্কটি আমাদের খুবই মজার একটি অঙ্ক, আমাদের পাঁচ বিয়োগ পাঁচ, পাঁচ থেকে পাঁচ গেলে কত? আমাদের একটি হাতে কয়টি আঙুল? পাঁচটি, আর আরেক হাতে কয়টি আঙুল? পাঁচটি, টোটাল কত? দশ। এখন পাঁচ থেকে পাঁচ গেলে কত? এই পাঁচ থেকে যদি আমি পাঁচটা পাঁচটায় নিয়ে নিই, পাঁচ আমার আছে কত? পাঁচ, পাঁচ থেকে আমি যদি পাঁচটায় নিয়ে নিই আর কিছু থাকবে কি? কোনো কিছুই বাকি থাকবে না, সেক্ষেত্রে আমাদের ফলাফল হয়ে যাবে শূন্য। তাহলে উত্তর বিয়োগফল শূন্য। দশ নম্বর অঙ্কটি দেখো, নয় বিয়োগ তিন, নয় থেকে তিন গেলে আমাদের কি থাকবে? এটা আমরা একটু দাগ কেটে করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখান থেকে আমরা তিন বাদ দিব, এক দুই তিন থাকে কত? দুই, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে আমরা কি পেলাম উত্তর বিয়োগফল ছয়। তাহলে বন্ধুরা আমি একবার রিভিশন করি, একটু ভালো করে খেয়াল করো মনোযোগ সহকারে, তোমরা তাহলে খুব ভালো করে বুঝবে, তোমাদের কোনো প্রকার কোনো অসুবিধা হবে না। চার থেকে আমরা দুই বাদ দিলাম, চার থেকে দুই বাদ দিলে হয় দুই, বিয়োগফল দুই। দুই নম্বর অঙ্কটি দেখো, পাঁচ থেকে আমরা দুই বাদ দিলে আমাদের পাঁচটি দাগ কেটেছিলাম, দুই বাদ দিয়েছি আমরা কত পেয়েছি? তিন, বিয়োগ উত্তর বিয়োগফল তিন। তিন নম্বর অঙ্কটি দেখো, ছয় থেকে আমরা চার বাদ দিব, আমাদের ছয়টি দাগ কেটে আমরা সেখান থেকে আমরা যদি চার বাদ দিই থাকে দুই, বিয়োগফল দুই। চার নাম্বার অঙ্কটি দেখো, আট থেকে আমরা চার বাদ দিব, আমাদের আট থেকে যদি সমান করে আটটি দাগ টেনে আমরা চারটি দাগ কেটে দিলাম থাকে কত? চার, উত্তর বিয়োগফল চার। সাত থেকে আমরা দুই বাদ দিব, পাঁচ নাম্বার অঙ্কে আমাদের ষাট ষাটটি দাগ কেটে আমরা দুইটি দাগ কেটে দিলাম, সাত থেকে দুই গেলে পাঁচ, বিয়োগফল পাঁচ। ছয় নাম্বার অঙ্কটি দেখো, সাত বিয়োগ দুই সমান পাঁচ, একই রকম অঙ্ক আমরা দাগ কেটে করেছি বিদে, এক্ষেত্রে আর দাগ কাটার প্রয়োজন নেই, একই রকম একই নিয়মে অঙ্কটি করবে। সাত নাম্বার অঙ্কটি দেখো, আট বিয়োগ দুই সমান ছয়, আট থেকে দুই বাদ দিলে আমরা বিয়োগফল কত পেয়ে থাকি? ছয়। আট নাম্বার অঙ্কটি দেখো, সাত বিয়োগ পাঁচ, সাত থেকে পাঁচ বাদ দিলে আমরা পেয়ে থাকি দুই। নয় নাম্বার, পাঁচ বিয়োগ পাঁচ, আছে আমার পাঁচটি, পাঁচটি থেকে আমি পাঁচটি নিয়ে নিলাম, তাহলে আমার বাকি থাকে কয়টি? আর কিছুই বাকি থাকে না, অবশিষ্ট থাকে আমাদের জিরো, শূন্য, তাহলে আমরা ফলাফল পেয়ে গেলাম শূন্য।
दस नम्बर देख नय वियोग तीन नय आमरा नयटी दाग केटे तीनटी दाग केटे दिलाम नय थेके तीन गेले एक दुई तीन चार पाँच छय उत्तर वियोगफल छय। तो बंधुरा आशा करी सबाई अंक अंकगुलो खूब भालो करे बुझेछो खाताय लिखे नियेछो तोमादेर कोनो प्रकार कोनो असुविधा हयनि तोमरा सबाई बासाय खूब बेशी बेशी करे अंक करबे एबं खूब बेशी बेशी करे शिखबे बासाय लेखापड़ा करबे सेई साथे एकटु खेलाधूला करबे आर कि करबे बंधुरा अवश्यई प्रतिदिन 20 सेकेंड धरे साबान दिये हाथ देबे। तोमरा सबाई खूब भालो थेको निरापदे थेको आल्लाह हाफेज।